কিছু কারিগরি ত্রুটির কারণে জবা সিরিয়ালের ৩০৩তম পর্ব আজ প্রচারিত না হবার কারণে আমরা আন্তরিকভাবে দুঃখিত। হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো নেই, কারণ আপনারা এখন পর্যন্ত জবা সিরিয়ালের ৩০৩তম পর্ব দেখতে পারেননি। অলরাইট, ইতিপূর্বেই তো আপনারা জানতে পেরেছেন যে কিছু কারিগরি ত্রুটির কারণে এই ৩০৩তম পর্ব আজ প্রচারিত হচ্ছে না, এবং এই পর্বটি কবে প্রচারিত হবে তা নিয়েই আজকের ভিডিওতে হাজির হলাম। জবা সিরিয়ালের ৩০৩তম পর্ব প্রচারিত হবে আগামী ৬ তারিখ অর্থাৎ ৬ জানুয়ারি শনিবার রাত ৭টার সময় শুধুমাত্র দীপ্ত টিভি ইউটিউব চ্যানেলে, এবং এই পর্বটি কেউ মিস করবেন না, কারণ এই পর্বে আপনারা দেখতে পারবেন জবার চাচা এবং জবার যে দুঃসম্পর্কে বোন রয়েছে তারা বাসা থেকে চলে যাওয়ার পর জবা অনেক শক্ত হয়ে যাবে। জবা আগের মতো আর নরম থাকবে না। আগে যেরকম শাশুড়ির কথা শুনে মন ভেঙে যেত, এখন আর সেরকম কিছুই হবে না, কারণ জবা মনে মনে ভাববে এই বাড়িতে জবা ছাড়া আর কেউই তার সাপোর্টে নেই। আগে মিঠু ছিল, এখন মিঠু জবার এগেনস্টে চলে গিয়েছে। আর অন্যদিকে মিঠুকে দেখা যাবে মিঠু জবাকে ভুল বোঝা শুরু করবে, অর্থাৎ মিঠু ভাববে যে জবা যে বলেছিল যে প্রেমা এবং প্রেমার মা এসে জবার গায়ে যে পানি ছিটিয়ে দিয়েছে, এই সব কিছু জবা মিথ্যা কথা বলেছে। এই সব কিছুর পেছনে প্রেমা এবং প্রেমার মাকে অপমান করবার জন্যই এইসব নাটক সাজিয়েছে। এইসব ভাবার জন্য মিঠুকে দেখা যাবে সে রীতিমতো জবার সাথে বাজে ব্যবহার করবে, আর এগুলো দেখে জবার কিছুই যাবে আসবে না, কারণ জবা খুব ভালো করেই জানে যে এই বাড়ির প্রত্যেকটা ব্যক্তি এখন জবার সাথে খারাপ ব্যবহার করবে, আর এগুলো সহ্য করেই জবার থাকতে হবে। আর অন্যদিকে মিজান সাহেবের কথা অনুযায়ী আলতাফকে দেখা যাবে সে জামিল সাহেবের জমির যে দলিলটি রয়েছে সেই দলিলটি খুঁজতে থাকবে, কিন্তু এক পর্যায়ে যখন দলিলটি খুঁজে হাতে নিবে ঠিক তখনই জামিল সাহেবের সামনে পড়ে যাবে আলতাফ সাহেব, এবং সাথে সাথে আলতাফ সাহেব প্রচণ্ড পরিমাণে ভয় পেয়ে যাবে। এগুলি আপনারা দেখতে পারবেন আগামী পর্বে। তো ভিউয়ার্স, জবা সিরিয়ালটি আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, স্টে টিউন অ্যান্ড সি ইউ সুন।